মুখ করিতে চায়, বাসুদেব নাহি ঘুরে বিপ্র ডাকে উচ্চস্বরে, কে তোরা দেখিবি আয় আয়। বাসুদেবে ফিরে গেল, উত্তর মুখ রহিল, ফিরাইলে আর নাহি ফিরে। হইনু আশ্চর্যান্বিত, অকস্মাৎ বিপরীত, না জানি কি অমঙ্গল করে। সে বাণী শুনি তরাসে চারি পাঁচ বিপ্র এসে, কেহ যায় মণ্ডপের পিছে। এক বিপ্র তরাসেতে দেখে গিয়া সচক্ষেতে রামকান্ত গোপনেতে আছে। বিপ্র বলে, তপসারা কার বাসুদেবে তোরা জোর করে এনেছিস সবে। যার ভক্তি তার হরি, মুরা যে গৌরব করি, সে কেবল ব্রাহ্মণ গৌরবে। যার বাসুদেব এই উদয় হইল সেই, সাধুপানে কেহ নাহি চাও। মূল মর্ম নাহি জানো, দেবলা ধরিয়া টানো, জোর করে দেবতা ঘুরাও। এক বিপ্র ক্রোধ ভরে রামকান্তে নিল ধরে, মণ্ডপের সম্মুখেতে রাখি। বিপ্র বলে, যদি আলি সম্মুখে কেন না ছিলি, পিছে থেকে করেছ বুজরুকি। যদি নিজেও ভালো চাও, শীঘ্র করে উঠে যাও। শুনি রামকান্ত চলে গেল, ভোগ রাগ লাগিবে কি, বৈরাগীর ভোজ ভেলকি। বাসুদেব সদ্ভাব হইল, কান্তলীলা চমৎকার যেন অমৃতের ধার। কর্ণ ভরি প্রিয় সাধুজন, উড়াকান্দি অবতীর্ণ, নবশূদ্র কুলধন্য, রসনা রসনা কি কারণ। হরি হরি বল, হরি বল। শ্রী শ্রী বাসুদেবজির স্নান যাত্রা দীর্ঘ ত্রিপদী। জগন্নাথ স্নান যাত্রা, ব্রাহ্মণেরা একত্রতা হলো সবে স্নানের কারণ। গিয়া পুকুরের ঘাটে বাসুদেবে রেখে তটে, করে জল কেলি সংকীর্তন। জাজ ঘণ্টা শঙ্খ ধ্বনি, কুলবতীর হুলুদ ধ্বনি, সুগন্ধি কুসুম ফেলা ফেলি। বাসুদেবে লয়ে কোলে নামি পুষ্করিণী জলে, সব মেলি করে জল কেলি। বাসুদেব ছিল কোলে, কোল হতে নামি জলে, ছল করি লুকাইয়া রয়। সে বিপ্র জলে নামিয়া বাসুদেবে হারাইয়া, আর নাহি অন্বেষিয়া পায়। বিপ্র বলে, কিবা হলো বাসুদেব কোথা গেল, ডুব দিল না পাই খুঁজিয়া। সব দ্বিজ তাহা শুনি জলে ডুবাইয়ে, অমনি খুঁজিতেছে ডুবিয়া ডুবিয়া। যত ছিল প্রেমানন্দ সব হলো নিরানন্দ, জলে হারাইয়া বাসুদেবে। কেহ বলে হায় হায়, কোথা বাসুদেব রায়, কেহ কাঁদে হাহাকার রবে। কুলে তার বক্ষদেশ, মধ্যে তার গলদেশ, পুকুরের বাড়ি পরিমাণ। পুকুরের অল্প জলে বাসুদেব লুকাইলে, কি হলো কোথায় অন্তর্ধান। গ্রামের ব্রাহ্মণ মাত্র সকলে হয়ে একত্র বাসে অন্বেষণ করে। হয়ে এলো সন্ধ্যাকাল, ডুবাইয়া চক্ষুলাল, হাহাকার করে উচ্চস্বরে। কেহ বলে অমঙ্গল, কেহ বলে হরি বলো, কেহ বলে রামকান্তে কও। তার বাসুদেব এনে জোর করে রাখো কেনে, সে কারণ অপরাধী হও। যেদিন এ ফিরিয়াছিল হইতো না অমঙ্গল, তার বাসুদেবে তারে দিলে। মোদের থাকিলে ভক্তি, কেন বাসুদেব মূর্তি ছল করি ডুব মারে জলে। দ্বিজগণ সকাতর জাগরণে নিশিভোর, রামকান্তের সংবাদ জানায়। স্নান করাবার তরে বাসুদেব লয়ে নীরে, হারালাম বাসুদেব রায়। রামকান্ত ধীরে ধীরে গিয়া পুকুরের তীরে, অতঃপর জলে নামিলেন। জল মধ্যে দণ্ডাইয়া বাসুদেবের লাগিয়া, পদ দিয়া তল্লাশ করেন। ব্রাহ্মণেরা বলে রাগি, দুরাচার রে বৈরাগী, পা দিয়া তালাশে বাসুদেবে। মুনি ঋষি করে ধ্যান, ব্রহ্মা করে ব্রহ্ম জ্ঞান, কমলা যাহার পদ সেবে। বাসুদেব কক্ষ মধ্যে, রামকান্ত বাম পদে ঠেলে ফেলে পুকুরের পার। হাতে ধরি লয়ে কোলে বাসুদেবে ডেকে বলে, হারে বাসু কি মন তোমার। ব্রাহ্মণের বাড়ি রহিবা, কিংবা মম সঙ্গে যাবা, হাস্য মুখে কহ তো আমায়। বাসুদেব হাস্য করে, দ্বিজগণ সবে হারে, হাসি লুকায় বিদ্যুতের ন্যায়। রামকান্ত কুতূহলে দ্বিজগণে ডেকে বলে, বাসুদেব আমার দেবলা। না রহিবে দ্বিজালয়, মোর সঙ্গে যেতে চায়, আমার যে হতে চায় চেলা। ব্রাহ্মণেরা ছিল ঋষি, দেবলা মুখেতে হাসি, দেখে আর নাহি সরে বাক। বলে, ওরে রামকান্ত, তোর ভক্তি একান্ত, তোর বাসু তুই নিয়া রাখ। বাসুদেব রামকান্ত মহিমার রাহি অন্ত, লীলামৃত মাধুর্যের সার। পাগল চন্দ্র আদশে, হরিচাঁদ কৃপাল এসে, কহে কবিরায় সরকার। হরি বল, হরি বল, হরি বল। বাসুদেব ও রামকান্ত বৈরাগীর চরিত্র কথন, নৌকা গঠন ও রথযাত্রা পয়া। বাসুদেবে নিতে আসে বহু শিষ্যগণ, কান্ত বলে না শুনিয়া বলি কি বচন। ইচ্ছামায় বাসু যদি যান ইচ্ছা করি, বাসুর হইয়া বাসো যাইবারে পারি। এত বলি বাসুর নিকটে কান্ত গিয়া, শিষ্যগণ নিকটতে বলিত আসিয়া। কাহারে বলিত বাপু যাওয়া হবে না, আমার পরাণ বাসু কিছু কহিল না। কেহ কেহ আশা মাত্র অমনি যাইত,
কেহ কেহ এলে তারে যাইব কহিত। বাসুদেবে কোলে করি শিষ্য বাড়ি যেত, গুণ গুণ বাসুগুণ সদাই গাইত। বাসুদেব ইচ্ছা করে তরুণীতে যেতে, কান্তের হইল মন তরুণী গঠিতে। চারিজন শিষ্য দিল নিযুক্ত করিয়া, বাওয়ালিরা যেতেছিল বাওয়াল লইয়া। চকে গিয়া দিত বাসুদেবের দোহাই, নির্বিঘ্নে বাওয়াল করি এসেছে সবাই। বাসুদেব নৌকা গঠিবেন জানাইল, বাওয়ালিরা বড় এক গাছ দিয়া গেল। সেই গ্রামে ভক্ত এক কর্মকার ছিল, লাগিল পাতাম প্রেগ যত তাহা দিল। তরুণী গঠিত হইল জয় জয় ধ্বনি, নাম হলো বাসুদেবের পানসি তরুণী। নৌকায় চড়িয়া মাত্র যায় দু গোসাই, বাসুদেব রামকান্ত আর কেহ নাই। ছাপ্পর বাঁধিয়া মধ্যে থাকেন বসিয়া, রামকান্ত বাসুদেব একত্র হইয়া। পাল তুলে দিত মাত্র দাড়ি মাঝি নাই, তরুণী চলিত বেগে দেখিত সবাই। বাতাস উজান হলে বাঘ ঘুরে গেলে, রামকান্ত দাঁড় বাহে বাসুদেব হালিয়ে। কতক্ষণ দাঁড়বে বলে ওরে বাসো, এ সময় আগানায় একবার এসো। এত বলি রামকান্ত পাছানায় গিয়া, হাল ধরে মনসুখে থাকিত বসিয়া। আগানায় বাসুদেব দাঁড়াইয়া আছে, দাঁড় পড়িতেছে নৌকা বেগে চলিতেছে। মাধুর্য প্রাচুর্য লীলা দেখিত সবাই, কেহ কেহ দেখে বাসুদেব দাঁড়বায়। রামকান্ত ধেয়ে গিয়ে বলে ওরে বাসো, পরিশ্রম হয়েছে ছায়ায় এসে বসো। বাসুকে করিয়া কোলে বলে মন দুঃখে, ঘামিয়াছে চাঁদ মুখ হাসি নাই মুখে। ওরে বাসো তুমি দাঁড় বাহিও নয় আর, আমার বক্ষের নিধি বক্ষের আমার। এত বলি বাসুদেবে বসাইয়া বুকে, ঘুম পড়ো বলিয়া চুম্বিত চাঁদ মুখে। শিষ্যদের ঘাটে গিয়া ঘনাইত নাও, বলিত উঠোরে বাসো শিষ্য বাড়ি যাও। কান্তলীলা মধুর শুনিতে চমৎকার, ভনে শ্রী তারক খেলে জন্ম নাহিয়ার। হরি হরি বল, হরি বল, হরি বল। রামকান্তের বাসুদেব রথযাত্রা পয়ার। রামকান্ত বাসুদেব গলাগলি ধরে শয়ন করিত সুখে শয্যার উপরে। এইভাবে প্রবীণ হইল রামকান্ত, বর্ণনে অতীত লীলা নাহি তার অন্ত। এদিকে ব্রাহ্মণগণ রথযাত্রা করে, কান্তের হইল মন রথ করিবারে। বাঁশ দিয়া রামকান্ত রথ বানাইল, বাস্য রথে বাসুদেব উঠিতে ইচ্ছিল। অধিবাস দিনে সব লোক আসে যায়, লোকের সংকট হলো লোকারণ্যময়। ব্রাহ্মণেরা সবে মিলে করে পরামিশে, রথযাত্রা না হইতে এত লোক আসে। আমাদের রথে করল মানুষ হবে না, বৈরাগীর রথে করল লোক ধরিবে না। ভালো বলি বাসুদেবে দিলাম ফিরাইয়ে, এতেক আস্পর্ধতার বাধাটা মিলাইয়ে। করল পিরাতে সবে মিলে গিয়া তার বাড়ি, আরবার বাসুদেবে লয়ে এসো কাড়ি। প্রভাতে সকল দ্বিজ ক্রোধ ভরে যায়, জোর করে বাসুদেবে আনিল আলায়। রামকান্ত বলে মম কি দোষ পাইলে, পরাণ পুতলি বাসু কেড়ে নিয়ে গেলে। রথে উঠাইয়া দেখিতাম বাসুরাজে, দেখিতাম বাসুদেব কিরকম সাজে। বাসুরে লইয়া গেলে আর লক্ষ্য নাই, লইয়া গেলে বাসুরে জগার কাছে যাই। অবশ্য যাইবই আমি জগার নিকটে, দেখি সে বাসুর মতো ওঠে কিনা ওঠে। যাত্রা করে রামকান্ত ক্ষেত্র যাইবারে, পথে যেতে দৈববাণী হইল তাহারে। ফিরে যাও রামকান্ত যাও নিজালয়, অবশ্য যাইব রথে মোরা দুজনায়। আমি যাব আর তব বাসুদেব যাবে, দুজনার রথযাত্রা দেখিবারে পাবে। শুনে শান্ত রামকান্ত এলো আখড়ায়, প্রেমে পুলকিত চিত নাচিয়া বেড়ায়। হাসে কাঁদে নাচে গায় হাতে দিয়া তালি, ক্ষণে ক্ষণে লম্ফ দেয় দুই বাহু তুলি। ডেকে বলে ভক্তগণে আমি তো দুর্ভাগা, তোমাদের ভক্তি জোরে আসিবে সে জগা। উৎকলেতে থাকে জগা বড়ই দয়াল, চলে না জগার রথ না গেলে কাঙ্গাল। কাঙ্গালের বন্ধু জগা কাঙ্গালের বন্ধু, জগা বাসো এবার তরাবে ভব সিন্ধু। যাইতেছিলাম ক্ষেত্রে জগারে আনিতে, পথ মাঝে দৈববাণী হইল দেবেতে। জগা বাসো দুইজন উঠিবে সে রথে, দেখিব যুগল রূপ বাসনা মনেতে। ব্রাহ্মণেরা শালগ্রাম উঠাইয়া রথে, রথযাত্রা নির্বাহ করিত বিধি মতে। অদ্য তারা বাসুদেবের রথে উঠাইয়া, নির্বাহ করিল সুখে রথযাত্রা ক্রিয়া। দ্বিজদের রথযাত্রা সকালে হইল, বৈকালে কান্তের রথে বাজার মিলিল। বহু লোক সংগঠন হইল সেই রথে, এত লোক হইল ধরে না বাজারেতে।
খাদ্য বস্তু বাদ্য বস্তু শিল্প পুত্তলিকা কুড়াই করে যুবা বৃদ্ধ বালক বালিকা। কুম্ভকার মৃন্ময় পাত্র মৃন্ময় ছবি, চিত্রঘট চিত্রপট চিত্রদেব দেবী। কেনা বেচা হয় কত, কে করে গণন, স্থানে স্থানে হয় হরিনাম সংকীর্তন। অপরাহ্ন হলো দিবা জামেক থাকিতে, ব্রাহ্মণেরা দেখে বাসুদেব নাই রথে। বৈরাগীর বংশরতে বাসুদেব দয়, সব লোকে তাহা দেখি মানিল বিস্ময়। তাহা দেখি রামকান্ত কেঁদে কেঁদে কয়, বাসু এলো বাসুরথে জগা এলে হয়। দেখো রে জগৎবাসী দেখো দাঁড়াইয়া, বাসুদেব রথযাত্রা দেখো রে চাহিয়া। মোর বাসু রথে সাজে নবজলধর, বলিতে বলিতে শ্বেত কম্প থর থর। রথের উপরে উঠি মনেরও হরিষে, রামকান্ত বাসুদেবে কোলে করি বসে। হেন কালে এলো কোলে প্রভু জগন্নাথ, দুই প্রভু দুই কোলে চলে যায় রথ। কেহ বলে রথের হইল এক টান, কেহ বলে কে টানিল চলে রথ খান। মুহূর্তে চলি রথ হইল সুস্থির, ভূমিতে নামিল কান্ত চক্ষে বহে নীর। প্রেমে গদগদ হয়ে রামকান্ত কয়, দেখো রে নগরবাসী দিন বয়ে যায়। দেখো দেখো চেয়ে দেখো যত ভক্তগণ, জগাবাস এক রথে অপূর্ব মিলন। প্রেমাবেশে ধরায় দিতেছে গড়াগড়ি, কি ধরে টানিব রথ রথে নাই দড়ি। জগাবাস মিলন দেখিয়া সর্বলোক, এই তো বৈকুণ্ঠ মম এই তো গোলোক। জগাবাস দুইজন একত্র মিলন, এমর মথুরা পিরুই এই বৃন্দাবন। জগাবাস সম্মিলন অপূর্ব মাধুরী, তারক রসনা ভরি বল হরি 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 বল হরি বল। রামকান্ত বৈরাগীর মানব লীলা সম্বরণ পয়ার। কত দূর দূরে গিয়া রামকান্ত কয়, টানিতে নারিব রথ তোরা চলে আয়। বলিতে বলিতে ঘর ঘর শব্দ হয়, কেহ না টানিল রথ বেগে চলে যায়। আশ্চর্য মানিয়া সবে দৃঢ় ভক্তি হয়ে, এক দৃষ্টি রথপানে সবে রইল চেয়ে। লোক ভিড় নিকটে না সবে যেতে পারে, কেহ কহ দূরে থেকে রথ দৃষ্টি করে। কোন কোন ভাগ্যবান করে দর্শন, জগন্নাথ বাসুদেব যুগল মিলন। ঘর ঘর শব্দে রথখানা চলে এলো, রামকান্ত পথ মাঝে বসিয়া রহিল। কেহ বলে উঠো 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 হে বৈরাগী, এখানে বসিলে কেন মরিবার লাগি। অষ্টাঙ্গ লুটায়ে সাধু করে দণ্ডবত, রামকান্ত উপরে উঠিল গিয়া রথ। পৃষ্ঠ পরে রথখান উঠিল যখন, ওঠে এক জ্যোতিপ্রাত সূর্যের মতন। দেখিয়া সকল লোকে লাগে চমৎকার, রথ নিচ হতে ওঠে দিবাকর, যেন ওঠে দিবাকর। বিদ্যুতের ন্যায় তেজ রথ পরে গেল, জগন্নাথ বাসুদেবের অঙ্গেতে মিশিল। পূর্বমুখ রথখান হইল সুস্থির, পথে পড়ে রইল রামকান্তের শরীর। সকলে দেখিল গেছে ব্রহ্মরন্ধ্র ফাটি, রামকান্তের মৃতদেহে হলো পুষ্প বৃষ্টি। রামকান্ত লীলাসাঙ্গ হরি বল ভাই, ছোড়মনে গোলকে বাস কালো ভয় নাই। জগন্নাথ রথ হতে হলো অন্তর্ধান, বাসুদেবে লয়ে দ্বিজগণ গৃহে যান। ভুবন পবিত্র হেতু রামকান্ত এলো, এই রামকান্ত বরে হরি জনমিল। রামকান্ত ভক্ত সব একত্র হইল, গীতাগ্নি সংযুক্ত করি সৎকার করিল। রামকান্ত মহাসাধু রসিক সমাজ, কান্ত লীলা রচিল তারক রসরাজ। হরি হরি বল হরি বল হরি বল। তৃতীয় তরঙ্গ বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস। পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন। জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, দাস করি তারকেরে করো আত্মসাৎ। যশোমন্ত ঠাকুরের বৈষ্ণব সেবা ও বৈষ্ণব দাসের পুনর্জীবন। তস্য পরে জন্মিল শ্রী বৈষ্ণব দাস, বৈষ্ণব দাসের পরে জন্মে গৌরী দাস। সবার কনিষ্ঠ হল শ্রী স্বরূপ দাস, জগৎ পবিত্র কইল হইয়া প্রকাশ। ত্রেতা যুগে প্রকাশ হইল চারি অংশে,
এবে এসে প্রকাশ হইল পঞ্চ অংশে। যশমন্ত সদাদেন বৈষ্ণব ভোজন, একদিন শুনো এক আশ্চর্য ঘটন। একাদশী দিনে সব বৈষ্ণব আসিল, কৃষ্ণ প্রেমানন্দে হরি বাসর করিল। নাম সংকীর্তনে মত্ত বৈষ্ণবের দল, সঙ্গে সঙ্গে যশমন্ত বলে হরিবল। বয়স বৈষ্ণব দাস চতুর্থ বৎসর, একাদশী দিনে গায়ে আসে কিছু জ্বর। পারনা দিবসে হরি বাসর প্রভাতে, পুকুরের ঘাটে গেল হাঁটিতে হাঁটিতে। পুকুরের জলে পড়ি মরিল বালক, এদিকে বৈষ্ণবগণ প্রেমেতে পুলক। দেবী অন্নপূর্ণা দেখি কাঁদিয়া উঠিল, যশমন্ত এসে মুখ চাপিয়া ধরিল। কান্না শুনি বৈষ্ণবের সুখ ভঙ্গ হবে, না হবে বৈষ্ণব সেবা সব বৃথা যাবে। মরেছে বালক যদি এখানে থাকুক, অগ্রে সব বৈষ্ণবের পারনা হোক। মরা পুত্র যশমন্ত গৃহে রাখে সেরে, বৈষ্ণবের সঙ্গে গিয়া হরিনাম করে। নাম সংকীর্তনে মত্ত বৈষ্ণবের দল, সঙ্গে সঙ্গে যশমন্ত বলে হরিবল। নাম সংকীর্তন হলো, পারনা হইল, সবে ভোগ দর্শন করিতে আসিল। মৃত পুত্র শিরে করি নাচিছে সুধীর, অন্নপূর্ণা দেবী তবে কাঁদিয়াই অস্থির। যশমন্ত বলে তুমি কাঁদো কেন মিছে, বৈষ্ণব সেবার কালে বালক মরেছে। ধন্য রত্নগর্ভা তুমি তোমার ওই উদরে, এহনো বালক জন্মে আমাদের ঘরে। আমার ঔরাস ধন্য তাতে জানা গেল, বৈষ্ণব সেবার কালে বালক মরিল। হেন ভাগ্য কার হয় জনম লইয়া, বৈষ্ণব সেবায় মরে কীর্তন শুনিয়া। বৈষ্ণব হইয়া বরং বাঁচে পঞ্চদিন, বৃথা সহস্রেক কল্প হরি ভক্তিহীন। সকল বৈষ্ণব সেবা হইল সচ্ছন্দ, মৃত পুত্র তথা আনি বাড়িল আনন্দ। মৃত পুত্র শিরে নাচে পুলক শরীর, বৈষ্ণবেরা বলে কি হইল বৈরাগীর। এক সাধু বলে শুনো যত সাধুগণ, কি কহিব বৈরাগীর মরিল নন্দন। সবে বলে এ বালক মরিল কখন, তিনি কন তোমাদের কীর্তন যখন। জলেতে পড়িয়া পুত্র মরেছে তখন, এই সেই মরা পুত্র মস্তকে ধারণ। ডাক দিয়া যশমন্তে বৈরাগীরা কয়, মৃত ছেলে কি কারণে রাখিলে মাথায়। বৈষ্ণবের কথা শুনি যশমন্ত বলে, মরেছে বালক মম সাধু সেবা কালে। সাধু সেবা হরিনাম শুনে শিশু মরে, পুত্র নয় সাধু বলে রাখিয়াছি শিরিয়ে। মরেছে বালক তাতে নাহিক বিষাদ, মম ভয় বৈষ্ণবের সেবা হয় বাদ। সে কারণ না জানায় বৈষ্ণব সমাজে, মরা পুত্র গোপনে রাখিনু গৃহ মাঝে। হইল বৈষ্ণব সেবায় আনন্দ হৃদয়, এবে আনিলাম ছেলে বৈষ্ণব সবাই। মৃত পুত্র লয়ে নাচে আনন্দিত মন, বালকের মুখে হলো জল উদ্গীরণ। বালকের মৃতদেহে সঞ্চারে জীবন, ধন্য ধন্য করি হরি বলে সাধুজন। অন্নপূর্ণা বাঞ্ছাপূর্ণ পুত্র নিল কোলে, রচিল রসনা মৃত্যুঞ্জয় কৃপা বলে। হরি বল হরি বল হরি বল। মোহ মুদ্গর পক্ষান পয়ার। কুল বৈষ্ণবেরা বসিলেন এক ঠাই, বলে ধন্য যশমন্ত হেন দেখি নাই। মোহ মুদ্গরের বাটি শ্রীকৃষ্ণই অর্জুন, কৃষ্ণ ভক্তি বুঝিবারে গেলেন দুজন। ব্রাহ্মণ বেশেতে গিয়া উপনীত তথি, মুদ্গরে ডাকিয়া বলে আমরা অতিথি। অতিথিরে দিল সাধু পাক করিবারে, তিন পুত্রে পাঠাইল পরিচর্যা তরে। জ্যেষ্ঠ পুত্র গিয়াছিল জল আনিবারে, অকস্মাৎ সেই পুত্রে খাইল কুম্ভীরে। মধ্যম সন্তান গেল কাষ্ঠ আনিবারে, বন মাঝে ব্যাঘ্র ধরে মারিল তাহারে। কনিষ্ঠ সন্তান গেল আনিবারে পাত, কাল সর্প তার শিরে করিল আঘাত। পুত্রের বিলম্ব দেখি মুদ্গর চলিল, সাপে বাঘে কুমিরে মেরেছে দেখে এলো। এইভাবে তিন পুত্র মরে গেল তার, নিজে এনে দ্রব্য দিল অতিথি সেবার। মুদ্গরের নারী আর পুত্র বধূ তিন, নহে তারা সুকাতুরা বিকারবিহীন। ছদ্মবেশে কৃষ্ণ বলে শুনো মহাশয়, কাষ্ঠ পাতা আনতে গেল তাহারা কোথায়। মুদ্গর কহিছে তারা মহাভাগ্যবান, অতিথি সেবিতে তারা তেজিয়াছে প্রাণ। কৃষ্ণ বলে মূল তব তিনটি নন্দন, পুত্র শোকে মুদ্গর কাঁদো নাকি কারণ। মুদ্গর কহিছে কেন করিব রোদন, পুত্র মোর ভালো হলো ঘুচিল বন্ধন। মায়ার বন্ধন কেটে দিলেন গোবিন্দ, নির্বিঘ্নে বলিব হরি করিব আনন্দ। কৃষ্ণ বলে শীঘ্র যাও ডেকে আনো ঘরে, অতিথি সেবিতে কবে কার পুত্র মরে। জানিল কুম্ভীতে উপজিল আসি,
কৃষ্ণ অগ্রে এনে দিল জলের কলসি। এই মতো 3 পুত্র হলই উপনীত, হরিপদ ধরি সবে ধুলাতে লুণ্ঠিত। পরিচয় দিয়া হরি করিল গমন, অভিমন্য শোক পার্থ কইল সম্বরণ। মুদগরের পুত্র দিল গোলক গুসাই, যশমন্ত বৈরাগী রাজ হলো তাই। আর সাধু বলে শুনো বৈষ্ণবের গণ, কৃষ্ণ লীলা সুতাধার মধুর বর্ষণ। অম্বরীশ গৃহে ছিল একটি নন্দন, 10 বর্ষ পরমায়ু ছিল নিরূপণ। সংক্ষেপে বলিব এবে তার বিবরণ, সুতিকা আগারে যবে ছিল সে নন্দন। অদৃষ্ট লেখন যবে লেখে পদ্মাসন, দাসী গিয়া ধরিল সে বিধির চরণ। দাসী বলে ওহে বিধি কি লিখিয়া যাও, বালকের আয়ু কত মমঠাই কও। অনেক স্তবেতে বিধি সন্তুষ্ট হইল, 10 বর্ষ পরমায়ু দাসীকে বলিল। দাসী জানাইল রাজরানীর গোচরে, রানী জানাইল তাহা মহারাজ তরে। অল্প আয়ু জানি নাহি দিল লিখিবার, মনে মনে চিন্তা করে রাজার কুমার। ভাবে আমি রাজকুলে একটি কুমার, পিতা না করেন যত্ন মোরে লেখাবার। রাজপুত্র জিজ্ঞাসিল পিতৃদেব স্থলে, কেন পিতা মোরে নাহি দেন পাঠশালে। রাজা বলিলেন সেই বালকের ঠাই, 10 বর্ষ আয়ু বাসা লেখাবো কি ছাই। 10 বর্ষ পরমায়ু তোমার যে ছিল, 9 বর্ষ এই তার গত হয়ে গেল। রাজপুত্র বলে পিতা আর শুনিব কি, এখনো তো মরণের 1 বর্ষ বাকি। এই ভিক্ষা চাই পিতায় আমি যদি মরি, 1 বর্ষ প্রজা লয়ে বলি হরি হরি। খেতে দিবা প্রজাগণে না লইবা কর, এই ভিক্ষা চাই পিতা 1 বৎসর। স্বীকার করিল রাজা সন্তোষই অন্তরে, প্রজাবর্গ লয়ে শিশু হরিনাম করে। মরণের কাল তার হইল যখন, তাহাকে লইতে এলো রবির নন্দন। হরিভক্ত শিশু নিতে যম উপস্থিত, বখত বৎসল হরি অন্তরে দুঃখিত। হরি এসে বালকরে করিলেন কোলে, মুখ দেখি কমলা আখি ভাসে আখি জলে। সমন বলেন হরি কারে করো কোলে, আয়ু শেষ ফেলে দাও লয়ে যাই চলে। হরিকণ শেষে এ বালকে লয়ে যাও, অগ্রেতে তলব খাতা আমারে দেখাও। সমন তলব খাতা হরিকে দেখায়, 10 বর্ষ আয়ু দেখে কাদা দয়াময়। কৃষ্ণের নয়ন কোণে কজ্জল যে ছিল, নয়নের জলে তাহা গলিত হইল। সেই ত্রিভঙ্গের ভঙ্গি কেবা তাহা জানে, কজ্জলাক্ত অশ্রু পড়ে আয়ুর দক্ষিণে। হরিকণ 100 বর্ষ পরমায়ু দেখি, যম বলে তবে চিত্রগুপ্ত বলিল কি। চিত্রগুপ্ত হাতে নিয়া দেখে সেই খাতা, ক্রোধ হেতে কম্পিত গুপ্ত ঝাঁকি দিল মাথা। চিত্রগুপ্ত কর্ণেতে লেখার তুলিছিল, আয়ুর দক্ষিণে মসি 2 বিন্দু পলো। 20 শতাঙ্কের দক্ষিণে পতন, অযুত বৎসর আয়ু পাইল নন্দন। হরি লীলামৃত কথায় অমৃত সমান, তারক কহিছে সাধু সুখে কর পান। হরি বল হরি বল হরি বল। জয়পুর রাজকুমারের পুনর্জীবন পয়ার। এই রূপ জয়পুর মানসিংহ রায়, তাহার হইল সুত সুতিকায় আলয়। এরূপে দাসীকে ধাতা দিল দর্শন, বালকের জানিলেন আয়ু বিবরণ। পরমায়ু ছিল তার 19 বৎসর, মাঝে মাঝে কাঁদে দাসী হইয়া কাতর। 18 বর্ষ আয়ু হইল যখন, পাঠশালা হতে গৃহে আসিল নন্দন। বালকে করিয়া কোলে দাসী যবে কাঁদে, রাজপুত্র সুদায়েছে ধরি তার পদে। দাসী বলে মম মনে অনেক সন্তাপ, তোমার কল্যাণ হেতু কাঁদি ওরে বাপ। বলিতে না পারে দাসী মুখে না জুয়ায়, রাজপুত্র কাতরে দাসীরে ধরে পায়। আমার শপাত লাগে করি প্রণিপাত, সত্য করি কহ মম শিরে দিয়া হাত। ধাত্রী বলে কি বলিব শুনো বাসাধন, 19 বৎসরে হবে তোমার মরণ। 18 বৎসর গত 1 বৎসর, বাকি মাত্র আছে বাসা পরমায়ু তোর। শুনিয়া বালক বলে শুনো ধাত্রী মাই, বিশ্বেশ্বর দর্শনে তবে আমি যাই। মার্কণ্ডের পরমায়ু 12 বৎসর ছিল, শঙ্কর কৃপাতে আয়ু 7 কল্প হলো। তার পিতা তাহারে দিলেন বনবাস, হরি হরি বলিয়া কাটিল কর্মফাস। প্রস্তাব রয়েছে তার মার্কণ্ড পুরাণে, হরি বলে মার্কণ্ড কাঁদিল বনে বনে। মার্কণ্ড নারদ সঙ্গে গেলেন কৈলাসে, হেন কালে সমন তাহারে নিতে আসে। চর্মরসি কোষে তার গলে বেঁধে দিল, শিবলিঙ্গ বাম হাতে জড়াইয়ে ধরিল। শিব এসে মহারসে ভক্ত কোলে নিল,
যম বক্ষ পরে তীক্ষ্ণ শূল নিক্ষেপিল। দুর্গতি নাশিনী দুর্গা শিশু নিল কোলে, মা তিরি কোলে মার্কণ্ড শ্রী হরি হরি বলে। সদাই হইয়া দিল দিগম্বর বর, বলের পরমায়ু সপ্ত মন্বন্তর। শিব যদি বর দিল যম ফিরে গেল, সপ্তকল্প পরমায়ু মার্কণ্ড পাইল। তব সমদয়ানিধি ভবে কেবাই আছে, হরি বলে যাই চলে শঙ্করের কাছে। শঙ্কর দয়ালু আর দয়ালু শ্রীহরি, শ্রীহরি বলিয়া মাগো করিব শ্রীহরি। বড় কষ্ট ধরে সচক্ষতে বিশ্বনাথ দর্শন করি, সমন দমন করি বলে হরি হরি। মাতা পিতা ধাত্রীকে বসাইয়ে এক ঠাই, বলে মা বিদায় দেহ কাশীধামে যাই। আধ্যাত্মিক ভাবেতে সকলে বুঝাইল, রাজপুত্র কাশীধামে গমন করিল। 1 বর্ষ কাশীধামে করে হরি নাম, কিবা দিবা বিবাবরি না করি বিরাম। যে দিনেতে কুমারের আসন্ন সময়, আনন্দ কাননে বসি হরিগুণ গায়। এসে পরে বিশ্বেশ্বরে করে দর্শন, বহু স্তবে তোষে ভাবে করি আরোদন। সিদ্ধ ঋষি তথা বসি বিশ্বেশ্বর দ্বারে, রাজপুত্র গিয়া তত্র তার পদ ধরে। পরমহংস অবতংস উলঙ্গ সন্ন্যাসী, দীর্ঘজীবী তুই হবি বর দিল হাসি। রাজপুত্র বলে সূত্র পরমায়ু নাই, সহস্রায় উতর আয়ু বলিল গোসাই। হেনকালে সেই সাধু গঙ্গা স্নানে যায়, রাজপুত্র হাসি দিল এমন সময়। হাসি শুনি সাধু শিরোমণি দিল বর, জীবন সহস্র বলে করে ধরে কর। রাজপুত্র সাধুর চরণ গিয়া ধরে, আজ মম মৃত্যু বলে ভাসে অশ্রু নিরে। সাধু বলে হরি বলে যে দিয়েছে হাসি, জীবন সহস্র আমি তাহারে বলেছি। রণে বনে গমনে ভোজনে স্নানে দানে, হাসিতে সুফল ফলে বেদের বিধানে। পশ্চিমে পড়িলে হাসি বহুলভ্য হয়, পশ্চিমেতে হাসি পোল স্নানের সময়। হরিনাম ধ্বনি তোর ভক্তির অসময়, তাতে তোর হাসি শুনিয়ে প্রফুল্ল হৃদয়। জীবন সহস্র মম মুখেতে আসিল, কুমার তোমার ভাগ্য প্রসন্ন হইল। রাজপুত্র বলে মম অবশ্য মরণ, বলিতে বলিতে তথা আইল সমন। মহিষ বাহন যম কালদণ্ড করে, রাজপুত্র বলে ওই নিতে এলো মোরে। সাধু বলে চলো শঙ্করের কাছে যাই, দেখি বাক্য রাখে কিনা শঙ্কর গোসাই। হেনকালে অন্নপূর্ণা বলে মৃদু হাসি, দৈববাণী প্রায় যেন বলিল প্রকাশী। বহুদিন করে সাধু সাধন ভজন, সত্য সত্য সাধু বাক্য না হবে লঙ্ঘন। বিশ্বেশ্বর বলে তুমি শুনো ব্রহ্মময়ী, তুমি যাহা বলিলে আমার বাক্য ওই। সাধু বলে ধর্মরাজ শুনিতে কি পাও, রাজপুত্র পরিবর্তে মম প্রাণ লও। শঙ্করী শঙ্কর বাক্য আমি দিনু বলে, 3 বাক্য নষ্ট হয় রাজপুত্রে নিলে। যম বলে তব বাক্যে ছাড়িনু কুমারে, নির্ভয়েতে হরিভক্ত যাক নিজ ঘরে। রাজপুত্র চলে গেল আপন ভবনে, বন্দিলেন পিতা মাতা ধাত্রীর চরণে। দুরান্ত কৃতান্ত শান্ত এ বৃত্তান্ত শুনি, জয় প্রিয় প্রেমানন্দ জয় জয় ধ্বনি। ধাত্রী বাক্যে পরে করে মহামহোৎসব, হরি বলে নৃত্য করে যতক বৈষ্ণব। আর দেখো কর্ণপুত্র বৃষকেতু ছিল, করাতে কাটিয়া তারে কৃষ্ণ পূজা কইল। সেই পুত্র বাঁচালে শ্রীকৃষ্ণ ভগবান, কেন না বাঁচিবে বলো এ ছেলের প্রাণ। কত মতে সাধু সেবা কইল যশমন্ত, কেন ছেলে বাঁচিবে না ভক্তি একান্ত। বৈষ্ণবের সুখভঙ্গ এই ভয় করে, দুঃখ নাই মরা ছেলে সেরে রাখে ঘরে। যশমন্ত পুত্র দিল অন্নপূর্ণা কোলে, প্রতিপদ ধরি সতী হরি হরি বলে। ওহে নাথ এ তো নয় আমার তো নয়, ছেলের জীবন পেল বৈষ্ণব কৃপায়। এ ছেলে থাকুক সাধু সেবায় নিযুক্ত, বৈষ্ণব নপর হোক বৈষ্ণবের ভক্ত। বৈষ্ণবের দাস হবে মমই অভিলাষ, এ ছেলের নাম থাক শ্রী বৈষ্ণব দাস। পরে গৌরীদাস, পরে শ্রী স্বরূপ দাস, এক বিষ্ণু পঞ্চাংশে ভুবনে প্রকাশ। পঞ্চ ভাই জন্ম নিল ভুবনের মাঝ, রচিল তারক চন্দ্র কবির রসরাজ। হরি বল হরি বল হরি বল।
প্রভুদের বাল্য খেলা পয়ার। ফরিদপুর জেলা গ্রাম সফলাডাঙ্গায় পঞ্চভ্রাতা জন্মিলেন এসে ধরায়, প্রভু আগমনে ধন্য হল মর্তপুরী, বঙ্গদেশে ধন্য গ্রাম সফলা নগরী। অগ্রগণ্য কৃষ্ণদাস কৃষ্ণ ভজনেতে, শুদ্ধাচারী কৃষ্ণ ভক্ত আটটি বৈষ্ণবেতে। শুদ্ধাচারী কৃষ্ণ ভক্ত আটটি বৈষ্ণবেতে, একাদশী উপবাসী তুলসী ভজন, শ্রীহরি বাসর হরিব্রত পরায়ণ। নাম সংকীর্তন আদি সদা সাধু সঙ্গ, অন্তরে মাধুর্য শুধু প্রেমের তরঙ্গ। বৈষ্ণব দাসের মন বৈষ্ণব সেবায়, বৈষ্ণবের সঙ্গে রঙ্গে কৃষ্ণ গুণ গায়। প্রভুর অংশেতে জন্ম ভক্তিযুক্ত কায়, ভক্তের হইয়া ভক্ত ভকতি শিখায়। স্বয়ংয়ের প্রতিজ্ঞায় চিরদিন রয়, ভক্তের হইতে ভৃত্য মোর বাঞ্ছা হয়। জানে না বৈষ্ণব দাস সাধু সেবা বিনে, গৃহেতে বৈষ্ণব না আসিত যেই দিনে। জিজ্ঞাসা করিত মাতায় অন্নপূর্ণা ঠাই, বলে মাগো আজ তো বৈষ্ণব আসে নাই। বৈষ্ণবেরা পাক করে লাবড়া ব্যঞ্জন, বৈষ্ণব প্রসাদ নিতে বড়ই মনন। বৈষ্ণবের নিঃশ্বাস ছাড়ে হরে কৃষ্ণ বলে, তখন আমার মনে আনন্দ উথলে। যার গলে মালা ভালে তিলক ধারণ, তারে গিয়া করিত বৈষ্ণব সম্বোধন। বালক নিকট যেত বাল্য খেলা লাগি, বলে ভাই এসো খেলি বৈরাগী বৈরাগী। একত্র হইয়া সব বালকের শনে, বলে ভাই ভালো মাটি পাবো কোনখানে। যে স্থানে বিশুদ্ধ মাটি আনিত তুলিয়া, অষ্টাঙ্গে লইত ফোঁটা সে মাটি গুলিয়া। বৈষ্ণবেরা যেমন পরিত বহির্বাস, তেমতি পরিত নিজ পরিধান বাস। তুলসীর চারা আনি করিত রোপণ, বলে ভাই হেতা করো নাম সংকীর্তন। হরি বলি বাহু তুলি নাচিয়া নাচিয়া, ভূমিয়ে দিত গড়াগড়ি মাতিয়া মাতিয়া। নাম রসে খেলা বসে মত্ত সুধা পানে, আহার আদি ক্ষুধা তৃষ্ণা না থাকিত মনে। গৌরীদাস গুণভাস কখনো না যায়, অহরহ বদনেতে হরি গুণ গায়। থাকিতেন বৈষ্ণব দাসের অনুগত, বৈষ্ণব দেখিলে হইতেন পদানত। মাতৃ পিতৃ আজ্ঞা মানি করিতেন কার্য, ভ্রাতৃগণ আজ্ঞা করিতেন শিরোধার্য। পৌগণ্ডতে বালকের সঙ্গেতে মিশিয়া, হরি হরি বলিতেন নাচিয়া নাচিয়া। স্বরূপ দাসের বাল্য লীলা চমৎকার, পিতৃসেবা মাতৃসেবা বিশুদ্ধ আচার। ভ্রাতৃগণ আজ্ঞাধীন সদা করে কার্য, বৃত্তবত ভ্রাতৃ পরিচর্যাদি গম্ভীর্য। অতিথি বৈষ্ণব পেলে করিত সেবন, বালক বৈষ্ণব সঙ্গে নাম সংকীর্তন। অষ্টাবিংশ মন্বন্তরে পুষ্পবন্ত কলি, কাঁচা মধুপূর্ণ অফুটান্ত পুষ্পকলি। শ্রীহরি ভাস্কর জ্যোতি তাতে ভাতি দিল, পুষ্পবন্ত কলি ফুল্ল জগত মাস দিল। পুষ্পবন্ত কলি ধন্য বৈষ্ণব উপাসনা, সে রসে রসনা কেন তারক রসনা। হরি বল হরি বল হরি বল। মহাপ্রভুর বাল্যলীলা। এইভাবে চারি ভাই করে বাল্য খেলা, এবে শুনো মহাপ্রভু স্বীয় বাল্যলীলা। মহাপ্রভু বাল্যকালে রাখিতেন গরু, ধরিয়া গোপাল বেশ বাঞ্ছা কল্পতরু। আবাধনী দিয়া করে ধরিতেন তাল, আনন্দে করিত নিত্য গোধনের পাল। গোপনীয় ভাব যেন ছিল বৃন্দাবনে, করিত তেমনি খেলা রাখালের সনে। ব্রজতে যেমন ভাব ছিল ভঙ্গি বাঁকা, সেইভাবে দাঁড়াতেন যষ্টি দিয়া ঠেকা। ভাব দেখে রাখালেরা জিজ্ঞাসিত নাম, বলিতেন নাম কৃষ্ণ দুর্বাদল শ্যাম। মহাপ্রভুর গোপাল বেশ ত্রিপদী। যখন পৌগণ্ড লীলা রাখালের সঙ্গে খেলা করিতেন গোষ্ঠ গোচারণ, গোপাল পাল হইতে বাহুড়ি গেলে দূরেতে আবাধনী করিত তখন। আবাধনী শ্রুত হয়ে গাবি বৃষভ আসে, তৃণবাড়ি খাইত একত্রে। প্রভু কহে গাবি এড়ে যাইতে না পারে, এড়ে বাধা আছে অলক্ষিত সূত্রে। কখনো রাখাল গণে কহিত আনন্দ মনে, হরিচাঁদ বাঞ্ছা কল্পতরু। রাখালেরও প্রাণধান হে নটবর রঞ্জন, নাটুয়া নাচাও দেখি গরু। হরিচাঁদ বলে ভাই তোমাদের জ্ঞান নাই, গরু নাচে মানুষের বলে। রাখালেরা কহে বাণী আমরা তোমারে মানি, ওরা মানিবে না কিবা বলে। হরিচাঁদ বলে কথা সকলে আসিয়া হেতা, ধেনু রাখি যতেক রাখালে। মানুষে মানুষ মানে পশু নাচাবো কেমনে, আমি নহে বাজিকরের ছেলে। রাখালেরা বলে বুঝি নিত্য যে দেখাও বাজি, বাজি কর তুমি মন্দ নয়। আবাদনী দিয়া কেন পালের গোধন আনো, তারা কি ডোরেতে বন্ধ রয়।
তুমি রাখালের রাজায়, আমরা তোমার প্রজা, মোরা প্রজা ওরা কি প্রজা না? আমরা বাক্য মেনেছি, নাচালে আমরা নাচি, মোরা নাচি ওরা কি নাচে না? আমরা বাতানে থাকি, তব বাক্যে ধেনু রাখি, পাল হতে অন্য ঠাই যায়, দে বলে দর্প করিলে অমনি ফিরিয়া চলে, ফিরে দেখি মোদের কথায়। হলদর হাল চাষে দাপটে ফিরিয়ে আসে, চাষে বৃষে মাঠে ঘাটে রাখা, রাখালেরা মনক্ষুণ্ণ ইচ্ছাময় পূর্ণ ব্রহ্ম, দেখা দেখা না দেখা না দেখা। রাখালেরও কথা শুনি, রাখালের শিরোমণি আবার ধ্বনি দিয়া দাঁড়াইল, পিছে পাশনি ঠেকাইয়ে পদ পরে পদ দিয়ে ফিরাইয়া কবরই বাঁধিল। রাখালে বলে ডাকিয়া, নাচয় আমারে ঘেরিয়া, হুকারিয়া গোপালে দে হাক, আবাধনি করে করে সবে ফুকারে ফুকারে উচ্চেশ্বরে কৃষ্ণ বলে ডাক। শুনিয়া রাখাল সবে কৃষ্ণ বলে উচ্চ রবে, নৃত্য করে ঠাকুরে ঘেরিয়া, গোধনের মুখ উচ্চ উচ্চ কর্ণ উচ্চ পুচ্ছ, নৃত্য করে নাচিয়া ধাইয়া। কখনো বা নিজালয় কখনো মাতলালয়, করিতেন গোষ্ঠ গোচারণ, গোষ্ঠেতে দেখিলে সর্প, করিতেন ঘোর দর্প, ধেয়ে গিয়া করিত ধারণ। দেখি ঠাকুরের দর্প, পলাইত কালো সর্প, কোন সর্পে ধরিতেন ফণি, ঠাকুর পানে চাহিয়ে সবাই প্রণাম হয়ে ফিরে দূরে যাইত অমনি। কোন ফণি বৃক্ষ পরে ঠাকুর দেখিলে পরে, বলিতেন রাখাল গণেরে, এনে দে বেত্র শীষ, তুরাই অন্তরে থাকিস, আমি আনি ওই ফণি ধরে। শীষ অগ্র ফিরাইয়া তাতে এক গ্রন্থি দিয়া, ফাঁসি বানাইয়া ধরে ফণি, ফণি টানিয়া আনিয়া গোষ্ঠের মাঝারে গিয়া ছেড়ে দিয়া খেলিত অমনি। গাইত পদ্ম পুরাণ মনসা ভাষান গান, বেহুলার করুণা কাহিনী, রাখালে দিতেন বলি, আমি সাপ লয়ে খেলি, তোরা নাচ দিয়া হরিধ্বনি। হরিচাঁদের শ্রী অঙ্গ হেরিয়া কালো ভুজঙ্গ, আর শুনি মনসার গান, সর্পের চক্ষের জল বহি যায় ছল ছল, রাখালেরা হেরে হতজ্ঞান। দেখে রাখালেরা বলে, সাপুড়ে মন্ত্র শিখিলে কহ হরি কাহার নিকটে। ঠাকুর কহিল, সর্বে উড়া যথা ছিল পূর্বে, ভ্রমণ করেছি তার তটে। ওরা বড় ছিল খল, আমি দিনু প্রতিফল, কাত্তয়নি নাম মন্ত্র গুণে, দমন করেছি কালী, সেই হতে চিরকালী, দেখে চিনে নাম শুনে মানে। নাটুয়ার বিশ্বনাথ থাকিত ঠাকুর সাত, হরিচাঁদ প্রেমে বড় আটটি, যেখানে সেখানে যেত সঙ্গে সঙ্গে বেড়াইতো, কার্য করে আজ্ঞা অনুবর্তী। লইয়া রাখাল গান করে গোষ্ঠ গোচারণ, কবু বসে বৃক্ষের ছায়ায়, আপনি হইয়া রাজা খেলিতেন রাজা প্রজা, এইদিকে গোধন তৃণ খায়, যেই ভাব বৃন্দাবনে খেলিতেন গোবর্ধনে, সেইভাবে এবে গো বালক। হরিচাঁদ কৃপাল এসে পাগল চাঁদের আদেশে, হরি লীলার অতিল তারো, হরি বল হরি বল হরি বল। রাখাল বিশ্বনাথের জীবন দান পয়ার। একদিন শুনা আশ্চর্য ঘটনা, বিশ্বনাথ নামেতে রাখাল একজনা, গোধন চড়াতে বিশ্বনাথের সাথে যায়, সর্বক্ষণ ঠাকুরের সঙ্গে সঙ্গে রয়। যখন যে খেলা করে রাখাল স্বভাব, তার মধ্যে মধুমাখা ঈশ্বরীয় ভাব। ঠাকুর থাকেন এক স্থানেতে বসিয়ে, সবে মিলে খেলে আজ্ঞা অনুবর্তী হয়ে। রাখালেরা মিলিয়া বারিক করি লয়, একজন রাখে গরু বারিক সময়। প্রভু দেন আজ্ঞা করে শুনরে রাখাল, ফিরাইয়া আনো গিয়া গোধনের পাল। প্রভু দেন আজ্ঞা করে রাখালেরা শুনে, ঠিক যেন পূর্ব ভাব গিরি গোবর্ধনে। বিশ্বনাথ নামে এক রাখাল চতুর, আত্মা সম ভালো তারে বাসিত ঠাকুর। সকল রাখাল এলো গোষ্ঠ গোচারণে, বিশ্বনাথ এলো না দৈবের নির্বন্ধনে। ঠাকুর বলেন, তবে সব সকা গণে, সকলে আসিলি তুরা বিষে কোনখানে। নাটু কহে, ওহে হরি কি কহিব আর, আসিলাম বলিতে বিষের সমাচার। সমাচার বিষের হয়েছে রাত্রে বিসূচিকা ব্যাধি, মৃত প্রায় সবে করিতেছে কাদা কাদি। ঠাকুর বলেন, নিদানের কর্তাই আমি, বিষয়ের কি করিবে তুচ্ছ ভেদ বমি। নাটকে করিয়া সঙ্গে ঠাকুর চলিল, হেনকালে বিশ্বনাথ অজ্ঞান হইল। বিষয়ের হইয়াছে মৃত্যুর লক্ষণ, ঘনশ্বাস বহে তার উত্তার নয়ন। বিষয়ের জ্ঞাতি বন্ধু বলেছে সকলেই, বিষারে বাহিরে নিয়া করয় অন্তর জ্বলি। হেনকালে প্রভু নাটুর সঙ্গে তাড়াতাড়ি, উঠিতেছে হরিচাঁদ বিষেদের বাড়ি। বিষার জননী কাঁদে আগুলিয়া পথ, বলে আজ ছিড়ে যায় তোর বিশ্বনাথ। আর কি করিবি খেলা লয়ে বিশ্বনাথে, প্রভু বলে আইলাম বিষারে কিনিতে। ঠাকুর বলেন, বিষে শীঘ্র উঠিয়া আয়, বয়ে যায় রাখালিয়া খেলার সময়। খেলা ছাড়ি কেন বা রইলি অন্তর জলে, অন্তর জলে তুই দেখে মোর অন্তর জলে।
এত বলি হস্ত ধরি বিষারে তুলিল, নিদ্রা ভঙ্গে যেন বিষে গোষ্ঠেতে চলিল। বিশ্বনাথ গোঠে গেল ঠাকুরের সঙ্গে, রাখাল মণ্ডলে গিয়া খেলা করে রঙ্গে। উঠিল মঙ্গল রোল জুড়িয়া মেদিনী, বাল বৃদ্ধ যুবা করে জয় জয় ধ্বনি। কেহ বলে রামকান্ত দিয়াছিল বর, এ ছেলে মনুষ্য নয় ব্রহ্ম অপরাধপর। কেহ বলে যশমন্ত অতি নিষ্ঠানর, তার পুণ্যে হলো কোন দেব অবতার। বিশ্বনাথ উপাখ্যান শুনে যেই জন, সমনের ভয় তার হয় নিবারণ। মহানন্দ চিদানন্দ রচিতে পুস্তক, প্রভুর পৌগণ্ড লীলা রচিলা তার। হরি বল হরি বল হরি বল। মহাপ্রভুর গোষ্ঠলীলা ও ফুলসজ্জা। পৌগণ্ড সময়ে করিতেন গোষ্ঠলীলা, প্রথম কৈশোরে করিতেন এই সেই খেলা। রাকাল সংগাতে করিতেন গোচারণ, মধু নতুন মাধুর্য খেলা খেলিত তখন। গোপাল রাখিতে হতো গোপালই আবেশ, গোপালক সঙ্গে হতো গোপালের বেশ। খেলিতে খেলিতে সঙ্গীগণ সমীপ ভরে, যাইতেন রত্নডাঙ্গা বিলের ভিতরে। বলিতেন সঙ্গীগণে থেকে বিলকুল, উঠাইয়াই আনো গিয়া কস্তরীর ফুল। আনো ভাই ওই ফুল আমি অঙ্গে পরি, রাখালেরাই এনে দিত কুসুম কস্তরী। সেই কস্তরীর ফুল পরিত কর্ণেতে, পদ পরে পদ রেখে দাঁড়াতো ভঙ্গিতে। বলিত রাখালগণে ওরে ভাই সব, একবার করো সবে আবায় আবারব। ঠাকুরে ঘেরিয়া সবে দিত আবাধ্বনি, গাবি বৎস নাচিত মধুর রব শুনি। বাঁকা সাজে দাঁড়াতেন কর্ণে ফুল দিয়া, কোটি বেড়ি দিত ফুল গুজিয়া গুজিয়া। উব করি মস্তকেতে বাঁধিতেন চুল, মাথা বেড়ি গুজে দিত কস্তরীর কুফুল। মনোহর বেশ দেখে কাঁদিত রাখাল, গোবৎস নাচিত চক্ষে অবিরত জল। কখনো কখনো ফুল আনিতেন নিজে, ওইভাবে কস্তরীর ফুল সাজে সেজে। বসিতেন গিয়া প্রভু রাখালেরও মাঝ, ঠিক যেন বৃন্দাবনে রাখালের রাজ। পরিধান বসন জলেতে ভিজাইয়ে, রাখালে প্রভুর পদ দিত ধোয়াইয়ে। ধোয়াইত পাদ পদ্ম বস্ত্র চিপাড়িয়ে, সেই ভিজা বসনেতে দিত মুছাইয়ে। সখ্যভাবে রাখালেরা করিত কাকুতি, আমরা রাখালে তুই রাখালের প্রতি। জনমে জনমে ভাই সঙ্গেতে রাখিস, এইভাবে সাজিয়া মোদেরে দেখা দিস। এই ফুলে সাজিলে দেখায় কিবা শোভা, শ্যামাল সুন্দর তনু কালো কালো আভা। সঙ্গে রেখো হরিরে গোচারণ বিহারী, এই খেলা খেলিতে আমরা যেন পারি। প্রভু বলে গরু রাখি রাখালের সনে, রাখালা রাজার রূপ পড়ে মোর মনে। সেই রাখালিয়া ভাব ক্রমে হয় বৃদ্ধি, কস্তরীর ফুলে সাজি রাখালিয়া বুদ্ধি। তোমরাও যে রাখাল আমি সে রাখাল, কলিতে কস্তরী ত্রেতা যুগে নীলোৎপল। ত্রেতা যুগে পূজে রাম দেবীরও চরণ, দেবী দহ হতে করে এ ফুল চয়ন। মর্তে এসে নীলোৎপল হইল কস্তরী, সাধারণ লোকে বড়ে কচড়ি কচড়ি। কালগুনে মহতেরা তেজ লুকাইয়া, গোপনে থাকেন তারা ঈশ্বর ভাবিয়া। তাহাতে কি মহতের মান কমে যায়, জহুরি জহর পেলে সেই চিনে লয়। মাঝে মাঝে শুনে থাকি গীত ও রামায়ণ, শ্রীরাম দেবীর পূজা করিল যখন, করিলেন দেবী পূজা সংকল্প করিয়া। শতাধিক অষ্টপদ্ম দিলেন গনিয়া, ফুল হেরে প্রসন্না প্রসন্নময়ী দুর্গে। এক পদ্ম হরণ করিল পূজায় অগ্রে। সবে বলে রাম প্রতি দেবী প্রতিকূল, নতুবা বল কে নিল নীল পদ্ম ফুল। সেই পদ্ম রামচন্দ্র পূরণ করিতে, উদ্যত হইল নীল পদ্ম চক্ষু দিতে। চক্ষু লক্ষ্য করি কমলক্ষ জুড়ে বান, বলে এই পদ্মে করো পূজা সমাধান। তাহা দেখি মহামায়া হয়ে তুষ্টমতি, বলে ক্ষান্ত হও শান্ত ওহে রঘুপতি। নীলপদ্ম দেখি মম প্রফুল্লিত মন, তাই এক পদ্ম অগ্রে করেছি হরণ। না পুজিতে অগ্রে পূজা লয়েছি তোমার, হাতে ধরি হও কান্ত ওহে রঘুবার। এই সেই রাজীব হে রাজীব লোচন, এই কীর্তি তোমার ঘুষিবে ত্রিভুবন। অকালে বোধন করে রামদয়াময়, কস্তরী কুসুম পেয়ে দেবী তুষ্টা হয়। বসন্তে বাসন্তী দুর্গা পূজিত সবাই, রাম হতে আশ্বিনে অম্বিকা পূজা হয়। সেই নীলপদ্ম ফুল এই কলিকালে, কস্তরী ফুল বিলে সাজে সেই ফুলে। এ বড় দুঃখের ফুল দুঃখের সময়, হৃদয় ধরিলে হয় ভক্তি প্রেমোদয়। তাহা শুনি রাখালেরা ডাকে মামা করি, প্রেমানন্দে বলে জয় রাম দুর্গা হরি। শ্রীহরির ফুল সজ্জা কস্তরী কুসুমে, রাখালের আনন্দ যেন বৃন্দাবন ধামে। শ্রীহরির ফুল সজ্জা ভুবন মোহন, হরি ঘেরি করে সবে হরি সংকীর্তন। রত্নডাঙ্গা বিলকুলে রত্নই উপজিল, তারকের মহানন্দ হরি হরি বলো।
মৃত্যুঞ্জয় আজ্ঞা দিল রচনা কারণে, অপারক তারক রচিল তার গুণে। কতক দিনের পরে হইল রচনা, হরিচাঁদ প্রীতে হরি বল সর্বজনা। হরি বল হরি বল হরি বল। শ্রী গৌরাঙ্গের হস্তগণনা পয়ার। এমন আশ্চর্য লীলা সকলে দেখিল, তবু প্রভু পেয়ে কেহ চিনিতে নারিল। হেন মায়া স্বয়ংের যুগে যুগে আছে, মানুষ লীলার বেলা কে কবে চিনেছে। বদনে ব্রহ্মাণ্ড দেখাইল যশোদারে, বাৎসল্যে তাচ্ছল্য জ্ঞানে চিনিতে না পারে। যখন গৌরাঙ্গ রায় সচিমার ঘরে, আমি সেই বলে বারে বারে। সুরধ্বনি গঙ্গা জন্মে আমার চরণে, ডুবিলি মায়ার কুপিয়ে আমারে না চিনে। নদিয়ার নরনারী সচিমাকে কয়, পড়িতে পড়িতে উহার বায়ু ঊর্ধ্ব হয়। গ্রহণের বেড়ি ভববন্ধন চরণে, বিষ্ণু তৈল শিরে দেয় শিকার মুন্ডনে। আপনি হইয়া শান্ত জগত রঞ্জন, জ্যোতিজ্ঞ পণ্ডিত কাছে দিল দর্শন। সামুদ্রিক জানে ভালো হস্ত অঙ্ক দেখে, 3 জনমের কথা বলে দেয় লোকে। তার ঠাই গিয়া বলে গৌরাঙ্গ সুন্দর, 3 জনমের বার্তা কহতো আমার। গণক বলেন আমি পাই গণনায়, পূর্বে তুমি কৃষ্ণ ছিলে যশোদা তনয়। নন্দ নামে গব্বৈশ্য ছিল তব পিতা, আমার গণনা কবু না হইবে মিথ্যা। তাহা হইলে তুমি হও স্বয়ং অবতার, এ গণনা ভুলদ্য হয়েছে আমার। প্রভু কান হে ঠাকুর আর আছে কার্য, এর পূর্বে কে ছিলাম করে দেহ ধার্য। গণক বলেন তবে ফিরে ধরি হাত, এর পূর্ব জন্মে তুমি ছিলে রঘুনাথ। দশরথ পুত্র তুমি কৌশল্যা উদরে, 4 অংশে জন্ম নিলা অযোধ্যা নগরে। গণনাতে টের পাই তোমার যে নাম, জগৎ মন রমনেতে তুমি ছিলে রাম। তা হইলে তুমি হও স্বয়ং অবতার, নিশ্চয়ই গণনা ভ্রান্তি হয়েছে আমার। কালিও দমন করে ডুবে কালিদয়, রানী বলে বাঁচাইল কাত্যায়নী মায়। যখন করেন লীলা মানব রূপেতে, তখন তাহাকে কেহ না পারে চিনিতে। যোগে বসি ধ্যান করে যত মুনিগণ, একাগর্গ ধ্যান করে চিনিল তখন। কর্ণমুনি পালনা করিতে নিবেদয়, আপনি আসিয়া কৃষ্ণ তার অন্ন খায়। ক্রোধে পরিপূর্ণ হয়ে মুনিবর কয়, গোয়ালের ছেলে মোর অন্ন মেরে দেয়। যশোদা রাখিল বেদে তবু এসে খায়, ক্রোধ দেখি যশোদা ধরিল মুনি পায়। যশোদা বলে রে কৃষ্ণ অন্ন মারো কেনে, কৃষ্ণ বলে আমারে ডাকিল কি কারণে। গৃহে বাধায় এক কৃষ্ণ আর কৃষ্ণ খায়, তবু মুনি চিনিতে নারিল দয়াময়। বিস্ময় মানিয়া মুনি ধ্যানস্থ হইল, ধ্যান করি বিশ্বহরি তবে সে চিনিল। কার্যক্ষেত্রে তাহার না চিনে কোনো জন, পূর্বেতে যেমন ভাব এখনো তেমন। সেই মতো লীলা করে যশোমন্ত সুত, শুনিতে তাহার লীলা বড়ই অদ্ভুত। শ্রবণে কলুষ ক্ষয় গোলকতে বাস, কৃষ্ণ ভক্তি লাভ হয় কর্মকাণ্ড নাশ। পাপে ধরা পরিপূর্ণ পাপাচ্ছন্ন তাই, মন্দ ছন্দ অন্ধকারে হরিচন্দ্র দায়। শ্রী হরি চরিত্র সুধা রসনা রসিল, হরি প্রেমানন্দে সবে হরি হরি বলো হরি বল হরি বল। জ্ঞান যোগ ও রস প্রকরণ পয়ার। শ্রীরামে যখন বিশ্বামিত্রে লয়ে গেল, স্বয়ং জানিয়া তবু মন্ত্র শিক্ষা দিল। তারকা বধিতে যবে রাম ছাড়ে বান, বিশ্বামিত্র কেন ভীত হইল অজ্ঞান। পারে কি না পারে রাম বধিতে তারকা, 3 জনে খাইবে যদি পায় দেখা। যদ্যপি বৈকুণ্ঠপতি বিষ্ণু অবতার, তথাপি শ্রীরাম রূপে মানুষ আকার। যখন বশিষ্ঠ মুনি অভিষেক করে, সাগরের জলে স্নান করালো রামেরে। 4 সাগরের জল মুনি আনাইল, শ্রীরামে ব্রহ্ম মুহূর্তে স্নান করাইল। যদ্যপি জানেন রাম সংসারের সার, তথাপি করালো রামে মানুষ ও আচার। লীলার সময় সবে তেমতি জানিবে, স্বয়ং জানিলে সেও নরভাবে ভাবে। ভোবার হরণ তার প্রতিজ্ঞা সমস্ত, অসুরের মুন্ডচ্ছেদ ধরি ধনু অস্ত্র। গৌরাঙ্গ লীলায় দয়া অস্ত্র ধনু ধরি, কলির কলুষ নাশ করিল শ্রীহরি। লিখিলেন গোস্বামীরা অস্ত্র সাঙ্গ পাঙ্গ, করিলেন পাষণ্ড দলন শ্রী গৌরাঙ্গ। ধন্য লীলা প্রেম ভক্তি করিল প্রকাশ, রামচন্দ্র নরোত্তম প্রভু শ্রীনিবাস। তবু নাহি গেল বৈষ্ণবের কুটিনাটি, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড বিষয় ভুরিকুটি। বৈষ্ণবের পক্ষে হরি ভকতি বিলাস,
লিখিলেন গ্রন্থ কবিরাজ কৃষ্ণ দাস। তাহার মধ্যেতে প্রকাশিল বিধি ভক্তি, বিধি ভক্তে নাহি হয় ব্রজভাব প্রাপ্তি। স্বয়ংয়ের শ্রীমুখের বাক্য নিদর্শন, চৈতন্য চৈতামৃত মঙ্গলাচরণ। এবে দয়া প্রকাশিয়া প্রভু হরিচাঁদ, বৈষ্ণবের কাটিলেন নাম অপরাধ। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড মুক্তি অষ্টপাশ, দয়া সুদর্শনে কাটিলেন হরিদাস। ভক্তি অঙ্গ জানাইতে নাম হরিদাস, আপনায় আপনি লীলা করেন প্রকাশ। বিরাগ বিশুদ্ধ প্রেম ভক্তি আচরণ, রাগ ভক্তি দিয়া মাতাইল সর্বজন। গৃহে তাকি প্রেম ভক্তি সেই হয় শ্রেষ্ঠ, অনুরাগ বিরাগাতে প্রেম ইষ্ট নিষ্ঠ। সাক্ষী তার কাশীখণ্ডে দেবতা সবাই, শুনিলেন ধর্ম কথা লোপামুদ্রা ঠাই। গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমাংশ তার তুল্য নয়। গয়া গঙ্গা প্রয়াগ পুষ্কর দ্বারাবতী, প্রভাস নর্মদা কুরুক্ষেত্র সরস্বতী। পৃথিবীতে পুণ্যক্ষেত্র আছে যত্র যত্র, সর্বতীর্থ শ্রেষ্ঠ সে প্রয়াগ পুণ্যক্ষেত্র। যত যত তীর্থ আছে অবনি ভিতরে, সত্য বাক্য সমকক্ষ হইতে না পারে। পরমান্ন খায় যে বা তীর্থধামে যায়, ষড়শাংশের একাংশ ফল সেই পায়। বাণিজ্য কারণে যে বা তীর্থধামে যায়, তীর্থের নাহিক ফল বাণিজ্য সে পায়। দেহের ইন্দ্রিয় বশ না হয়েছে যার, তীর্থে গেলে ফল প্রাপ্তি না হইবে তার। দেহের ইন্দ্রিয় বশ করেছে যে জন, তার দর্শনে সব তীর্থ দর্শন। গৃহেতে থাকিয়া যার ভাবোদয় হয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। অনুদাস শিখিদাস সুধন্যা সুরত, অম্বরীশ বিভীষণ রঘুভগীরথ। প্রহ্লাদ নারদ সুখ ধ্রুব মুচুকন্দ, বিদুর গুহাগ বলি শ্রী সহস্র স্কন্দ। এসব গৃহস্থ নর বিধি ভক্তি রসে, অন্তরঙ্গ ভক্ত সব থাকে গৃহবাসে। তার মধ্যে পঞ্চয়ঙ্গ অতি অন্তরঙ্গ, দাস্য সখ্য বাৎসল্য মধুর পঞ্চয়ঙ্গ। শান্ত ভাব নিষ্ঠারতি চারি রসে রস, শান্তরস রতিনিষ্ঠা পঞ্চয়ঙ্গ কয়। অনার্পিত চরিং চিলাত সরককে বাখানি, লিখে বিল্ল মঙ্গল উজ্জ্বল নীলমণি। অতি অন্তরঙ্গ মধ্যে করিয়াছে ঠিক, তিন প্রভু ছয় গুসাই পঞ্চরসিক। ইহারা সকলে মাত্র গৃহাশ্রমী হয়, গৃহত্যাগী শেষে হয় গোস্বামী রাস হয়। ঢাকিয়া রসিক ধর্ম গৃহ ধর্ম দিয়া, অবনীতে অবতীর্ণ শ্রীহরি আসিয়া। গৃহধর্ম লোভিবেগ যজিবে যাজন, অন্তরঙ্গ রসিক হইবে সেই জন। পূর্বে যার যেই পথ আছে জানা জানি, এ দানি লইবে তারে সেই পথে টানি। বিশ্বনাথে বাঁচাইয়া হরিচাঁদ নিল, সেই বিশ্বনাথ শেষে দরবেশ হলো। করেছেন কত লীলা পৌগণ্ড সময়, লিখিতে অসাধ্য মোর পুঁথি বেড়ে যায়। কিছুদিন পরে হলো গোচারণ সায়, বিবাহ করিল প্রভু কৈশোর সময়। ঠাকুরের জন্ম অগ্রে পরে যে সময়, রামকান্ত আসিতেন মহান্ত আলায়। বৈরাগী ব্রাহ্মণ আদি অতিথি আসিত, কারুণা সহিত প্রভু কারুণা কহিত প্রভু নিজ মনোনীত। নিন্দা কি বন্দনা কারু কিছু না করিত, রামকান্ত এলে গিয়া পদে লোটাইত। কিছু অন্তরেতে রামকান্তে লয়ে যেত, দুই প্রভু একাসনে নির্জনে বসিত। রামকান্তে বলিতেন তুমি মম গুরু, যুগে যুগে তুমি মোর বাঞ্ছা কল্পতরু। এইভাবে রামকান্তে করিতেন স্তুতি, কথোপকথনে কাটাতেন দিবারাতি। প্রভু সব মনোবৃত্তি কান্তে জানাইল, মধুমায় শ্রী হরি চরিত্র। হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। অত লক্ষ্মী মাতার জন্ম, বিবাহ ও যশবন্ত ঠাকুরের তিরোভাব পয়ার। জিকাবাড়ি নিবাসী লোচন প্রামাণিক, একমাত্র কন্যা ভালোবাসে প্রাণাধিক। বৈকুণ্ঠের লক্ষ্মী যিনি সত্যবেদবতী, অম্বরীশ কন্যা যিনি দাপরে শ্রীমতী। বিষ্ণুপদ সেবানন্দ ক্ষীরোদবাসিনী, ত্রেতাযুগে সীতা সতী দাপরে রুক্মিণী। বিষ্ণুপ্রিয়া নাম ধরে গৌরাঙ্গ গৃহিণী, কলিতে হলেন তিনি লোচন নন্দিনী। যে কালে জন্মিল মাতা লোচনের ঘরে, ভূমিষ্ঠ হলেন যবে সুতিকায় আগারে। কি লিখিব কি লিখিব ভেবেছি বসিয়া, শান্তি দেবী পদভাবী নয়ন মুদিয়া। অন্তর হইতে এক নারী বাহিরিল, সেই নারী লক্ষ্মীমার ধাত্রী যেন ছিল। আমি যেন দেখিলাম বিভীষিকা প্রায়, ধ্যানে কি স্বপনে দেখি বোঝা নাহি যায়।
দেখিলাম শান্তিমার শান্তিময়ী পদ, রাঙ্গা চরণেতে ফুটিয়াছে কোকনদ। দাত্রী দেখে কোকনদ উড়িয়া আসিল, শান্তিমার শ্রীচরণে পড়ে লোটাইল। প্রসবনী ফুল নাড়ি যবে প্রসবিল, এক ফুল তথা হতে পদে লুকাইল। ইহা শুনিলাম যেন প্রলাপের প্রায়, সজ্ঞানেতে লিখিলাম ধাত্রী যাহা কয়। দাত্রী বলে প্রসূত্রিয়ে বলিমা তোমায়, তোমারে কন্যা মা সামান্য কভু নয়। দাত্রী কহিলেন লোচনের গৃহিণীরই, লোচন গৃহিণী কয় লোচনের তরে। শুনিয়া লোচন সব করিল প্রত্যয়, এ মেয়ের যোগ্য বর পাইব কোথায়। নির্জনে বসিয়া করে ঈশ্বরের ধ্যান, এই কন্যা কাহাকে করিব সম্প্রদান। বহু চিন্তা মনে মনে করিতে লাগিল, এদিকেতে লক্ষ্মী মাতা বলিষ্ঠা হইল। বাল্যকালে যখনতে করিতেন খেলা, বালিকা গণের সঙ্গে করিতেন মেলা। আয় গো ভগিনী মোরা খেলিব সকলে, সর্বমঙ্গলার পূজা করি সবে মিলে। সতীর বেদনা জানে সেই মাতা সতী, পঞ্চতপা হইয়া পাইল পশুপতি। কল্য শাস্ত্র শুনিয়াছি বাবার গোচরে, জগন্মাতা জন্ম নিয়াছিল গিরিপুরে। বাল্যকালে করিলেন তপস্যায় আরম্ভ, শিব পূজা করিলেন সদয় অবলম্ব। তপস্যা ফলে প্রতি পায় কীর্তিবাস, সতীমার পূর্ণ হলো মনোয় বিলাস। একদিন আমার পিতার গুরু এলো, গুসায় বসিয়া কত শাস্ত্র শোনাইল। শুনিলাম কাত্যায়নী পূজে প্রজাঙ্গনা, মাধব মাধব পেয়ে পুরালো বাসনা। দময়ন্তী সতী শক্তি আরাধনা ফলে, হংস মুখে বার্তা শুনি পতি পেল নলে। ভদ্রাবতী সতী বাহু রাজার নন্দিনী, পাইল শ্রীবৎসপতি দৈববাণী শুনি। সাবিত্রীর ব্রত করে সতী সে সাবিত্রী, মৃত্যুপতি যিনি বাঁচাইল মৃত্যুপতি। সাধনা বিহনে ভালো পতি মিলে কার, আয় মুরা পূজা করি সর্বমঙ্গলার। বালিকাগণের সহ হইয়া একত্র, আনিতেন দুর্বদল তুলসীর পত্র। গৃহতে চেনিত আতপ টন্ডুল, তুলে নিত গ্রামে পেত যত যত ফুল। কুষ্মাণ্ড কাঁচড়া লাউ কলম্বি ধুতরা, মরিচ বেগুন বন্যা ফুল কেওয়া তারা। ফাল্গুনী সংক্রান্তি দিনে দ্বিজমন্ত্র বিনে, পূজিতেন কাত্যায়নী লয়ে বালা গণে। তুলসী চন্দন মাখি যতন করিয়া, কালী লও বলে দিত অঞ্জলি পুরিয়া। খেলিতেন লয়ে যত গ্রাম্য বালিকায়, ইহার অগ্রেতে বাল্য খেলার সময়। বালিকায় আসারে আলো তণ্ডুল বিহনে, বালি দিয়া নৈবেদ্য সাজাতো বালাগণে। বলিতেন এই মতো তোরা সবে সাজা, আইলো ভগিনী মোরা খেলি পূজা পূজা। এরূপে বহুগণ্ড কাল হয়ে এলো গত, এমন সময় খেলে সাবিত্রীর ব্রত। কখনো কখনো লয়ে বালিকার গণ, ভক্তিভাবে পূজিতেন দেব নারায়ণ। অম্বরীশ কন্যা শ্রীমতীরে তুমি নাও, সেই মতো দয়াময় মোরে লয়ে যাও। লোচন শুনিলে দৈবে বাল্য খেলা চলে, যশমন্ত পুত্র হরি বিশাকে বাঁচালে। চিত্ত চমকিত হলো মানিল বিস্ময়, এ ছেলে ঈশ্বর অংশ সামান্যত নয়। হরির সঙ্গেতে দিলে শান্তির বিবাহ, ইহকাল পরকাল হইবে নির্বাহ। লোচন সফলা ডাঙ্গা আসিয়া আসিয়া, যশমন্তে কথা কয় হাসিয়া হাসিয়া। তোমার মধ্যম পুত্র আমি তারে চাই, কন্যা দিয়া আমি তারে করিব জামাই। শুনি যশমন্ত বড় হলো আনন্দিত, বলে এই কর্ম করো যে হয় উচিত। আসা যাওয়া দেখাশোনা হলো রীতিমতে, কন্যাদান করিলেন শুভ সুলগ্নেতে। যশমন্ত বিয়া দিল 5টি নন্দন, অচিরাত লোকলীলা কইল সম্বরণ। একদিন গাত্রশীদ হৃদিকম্প হয়, মুহূর্তে বসিলেন তুলসী তলায়। জপিলেন 16 নাম 32 অক্ষর, সজ্ঞানেতে দেহত্যাগী হলো লোকান্তর। পুষ্পরতে চড়িসুকে গোলকে গমন, যশমন্ত প্রীতে হরি বল সর্বজন। হরি পিতা লোকান্তর সমাধি শুনিলে, কুলকে গোলকে যাবে হরি হরি বলে। অন্তকালে হবে তার হরি কর্ণধার, বীর ছিল রসরাজ কবি সরকার। হরিচান গুরুচান তারক চাঁদ প্রেমানন্দে, হরি হরি বল হরি বল হরি বল হরি বল। যাক, ওই জায়গায় দেখে যাবেন, কিন্তু পাঠটা যেন নির্ভুল হয়, এটাই হচ্ছে কথা।
আবার একটু লাগাই দিই করে লাগাই দিই আবার এই চশমা হলো কি এর লাগাবো আমি তো পরে করে গেল তো হয় না তোর বোতামটা লাগাবো হবে না, সামনে একটা রয়েছে। না এটা হচ্ছে ভিডিওর জন্য, এটা হচ্ছে ভিডিওর জন্য। বরাবর চতুর্থ তরঙ্গ বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসদার, পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় বরদ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। এখানে দিল্লি আমার বই আপনার যাচ্ছে, বুঝছেন তো। গ্রন্থকারের প্রতি গ্রন্থ লিখিবার আদেশ পয়ার। মৃত্যুঞ্জয় দশরথ এই দুইজনা বলিলেন লীলামৃত করিতে রচনা। প্রভুর এই শেষ লীলা প্রেম ভক্তি দান, রচনা করহ শীঘ্র লীলার প্রদান। চরণ ধরিয়া তবে বলিল তারক, স্বীকার করিনু আমি তোমার সেবক। প্রতিদিন বাবাজন আমি মূঢ়মতি, এই লীলা বর্ণিতে মম না হবে শক্তি। একে আমি দিনহীন অক্ষম জঘন্য, আমার এই লীলা ভাবে কে করিবে গণ্য। দুই প্রভু বলে হরিচাঁদের রেখে ভক্তি, লিখিতে আরম্ভ করো হবে তোর শক্তি। বিশ্বাস না করিস মোদের কথা ধর, লিখিতে পারিবি গ্রন্থ তোরে দিনুবর। মৃত্যুঞ্জয় বলে তুমি শুনো মোর শোনা, উপাধি দিয়াছি তোরে তারক রসনা। দশরথ বলে বাক্য লঙ্ঘনার, মৃত্যুঞ্জয় দিল বর আমার সেই বর। আমার রচিত গান আছে তোর শোনা, তাতে পদ গাথা আছে তারক রসনা। নিচজন বলে ভেবে হইলি ব্যাকুল, কাদা জল বিদে কুতা ফোটে পদ্ম ফুল। মুনি হইল বিশ্বামিত্র গাধীর নন্দন, মেনকার সঙ্গে তার হইল মিলন। তায়ে জন্মে কন্যা শকুন্তলা নাম ধরে, কুরু পাণ্ডবের আদি ব্যক্ত এই সংসারে। হরিণীর গর্ভে জন্মে ঋষ্য শৃঙ্গ মুনি, যার যজ্ঞে চরু জন্মে রামায়ণে শুনি। লোমপাদ রাজার রাজ্যে অনাবৃষ্টি ছিল, মুনি আগমনে শেষে ইন্দ্র বর্ষিল। অযোধ্যায় এসে সেই মুনি যজ্ঞ করে, চরু খেয়ে 3 রাজরানীর গর্ভ ধরে। সেই গর্ভে হইলেন রাম অবতার, যথা